তোমায় মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় মাঝারে রাখিব ছেড়ে দেব না, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। ভালোবাসা, ভালোবাসা মানেই হ্যাপিনেস, বাট আসল ভালোবাসাটা লুকিয়ে আছে এই মাটির মধ্যে, নেচারের মধ্যে এবং এই প্রকৃতির মধ্যে। সো আজকে আমি সেই ভালোবাসাটা খুঁজতে বেরিয়ে পড়েছি আমাদের এই সুন্দর ত্রিপুরার সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে গিয়ে ওয়াটার প্যালেস বা নীরমহল। সো লেটস বিগিন। আই হোপ তোমরা ভিডিওটা খুব এনজয় করবে অ্যান্ড খুব ভালোবাসা দেবে। সো নির্মল হচ্ছে গিয়ে আসলে কি, যেটা একটা রয়্যাল প্যালেস, মানে আগেকার দিনের রাজাদের একটা বাড়ি ছিল, রাইট? যেটা তৈরি করেছিল মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর 1930-এ। আসলে যেটার কনস্ট্রাকশন স্টার্ট হয়েছে 1930-এ, বাট ওটা কমপ্লিট হয়েছে 1938-এ। যদি বলি এটা এমন একটা ওয়াটার প্যালেস যেটা পুরো ত্রিপুরা না, পুরো ইন্ডিয়ার মধ্যে লার্জেস্ট একটা ওয়াটার প্যালেস, যেটা ছড়িয়ে আছে রুদ্রসাগর লেকের মধ্যে এবং অবস্থিত ত্রিপুরা আগরতলা মেলাঘর, যেটা আগরতলা থেকে 53 কিলোমিটার এওয়ে, ঠিক আছে? তো যদি বলি এখন যেটা দেখতে হচ্ছে এটা হচ্ছে নৌকা ঘাট। তো তোমার মেইন প্যালেসে যেতে গেলে যতটুকু গাড়ি থেকে আসবে এখানে নৌকা ঘাটে আসতে পারবে। তো এখান থেকে তোমাকে টিকিট নিতে লাগবে, দেন টিকিট নিয়ে নৌকা করে বা বোট করে তুমি যেতে লাগবে ওয়াটার প্যালেসের মধ্যে, ঠিক আছে? তো যদি টিকিটের দাম বলি, নর্মাল তোমার এই নৌকা দিয়ে যাওয়ার টিকিট হচ্ছে গিয়ে 50 টাকা, এবং ওখানে পৌঁছে গেলে ওখানে ভিতরে ঢোকার টিকিট হচ্ছে গিয়ে মানে 30 রুপিস, মানে টোটাল গিয়ে পড়বে এক একজনের 80 রুপিস, রাইট? তুমি 80 টাকা দিয়ে এটা পুরোটা ঘুরে যেতে পারো। তো আমরা যেতে যেতে যেটা বলছিলাম, আসলে সত্যি কথা যদি বলো, তুমি যত বেশি ঘুরবে, বিভিন্ন জায়গা এক্সপ্লোর করবে, অত তোমার এক্সপিরিয়েন্স বাড়বে। কারণ একটা কথাই আছে, গুড এক্সপিরিয়েন্স কামস ফ্রম ব্যাড এক্সপিরিয়েন্স। কারণ সব জায়গাতে প্রবলেমস থাকবে, ব্যাড এক্সপিরিয়েন্স থাকবে, আর সেটা থেকেই তোমার গুড এক্সপিরিয়েন্স হবে। আর আমি ঘোরার পেছনে এটাই কারণ, আমি প্রকৃতিকে ভালোবাসি, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করতে ভালোবাসি। সো আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে নতুন নতুন জায়গা ঘুরো অ্যান্ড এক্সপ্লোর করো, কারণ তোমরা আরও নতুন নতুন কালচার, নতুন নতুন বিউটি সম্পর্কে তোমরা জানতে পারবে, মানুষের সাথে কথা বলা শিখতে পারবে। সো দিস ইজ দি ফর মাই অ্যাডভাইস ফর ইউ, ঠিক আছে? থ্যাংক ইউ সো মাচ। আমরা নামাজ সাথে সাথে দেখে বললাম একজন রিপোর্টার মাইক নিয়ে ইন্টারভিউ নিচ্ছে আমাদের ইলেকশনের ব্যাপারে। তোমরা জানো কালকে পরশুর মধ্যে ইলেকশন, আমিও পিছন থেকে কী করলাম, একটু শর্ট নিয়ে নিলাম, রাইট? আমি ভাবছিলাম একটু সামনে যাবো না, থাকার যাবো না, সেটা ভেবে যাই হোক ক্যামেরা দরকার নেই, আমি ব্লগিং করা এটাই ভালো, সেটার জন্য যা হয়নি। আর আমরা যেই টাইমটাতে যাই না ভাই, ওই টাইমটাতে সেই লেভেলের একটা ভিউ ছিল, এটা আমার খুবই পছন্দনীয়। তো আমরা যাই একটু বিকাল টাইমটাতে, মনে করো আমরা হোটেলে ঢুকতে ঢুকতে প্রায় বেজে গেছে 3:30 4টা। তো সন্ধ্যার টাইমটা খুবই সুন্দর একটা ভিউ ছিল ওখান থেকে, অ্যান্ড আমি তোমাদের সেগুলো দেখাচ্ছি অলরেডি। তোমরা লেটস এনজয় দিস লাভলি শো। সো ফাইনালি আমরা আজকে ঘুরে নিয়েছি। আসলে সন্ধ্যা হয়ে গেছে, 40 মিনিট টাইম ছিল, আমরা বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। সো এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। সো এখানেও স্কুটি রেডি করছি, তো আমরা এখন বেরিয়ে পড়বো এখান থেকে। আর যে কথাটা বলছিলাম যে ইট ওয়াজ এ রিয়েলি ভেরি অ্যামেজিং ওয়াটার প্যালেস। তোমরা আসলে, এবং সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা তোমরা ফটোশ্যুট করতে চাইলে, এটা রিয়েলি গুড, ঠিক আছে? ফটোশ্যুট বা ভিডিও, তো আমরাও কিছু রিলস বানিয়েছিলাম, বাট সেই রিলসগুলো আমি অ্যাড করতে পারবো না, বাট কারণ কপিরাইট আসবে। আমার লটস অফ ভিডিওর মধ্যে কপিরাইট আছে, সো আমি লাস্টে দিয়ে দেবো উইদাউট সাউন্ডে, যদি দিতে পারি, ঠিক আছে? সো আজকের জন্য আমরা এতটুকুই রাখবো। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। থ্যাংক ইউ সো মাচ ভিডিও।